হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমার হাতে দেখতে পাচ্ছেন ডেক্সট্রিম সিরাপ। এটির প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ডেক্সট্রিম সিরাপটি আমরা কী কারণে খাবো এবং কত বছর থেকে কত বছর পর্যন্ত এটি খাওয়া প্রযোজ্য এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা এই ভিডিওতে জানতে পারবো। এর পাশাপাশি এই সিরাপের কিছু সতর্কবাণী রয়েছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটা লাইক দিবেন। ডেক্সট্রিম সিরাপটি আমরা কী কারণে খাবো? মূলত ডেক্সট্রিম সিরাপ হচ্ছে শুষ্ক কাশের ঔষধ। নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যালার্জিজনিত সমস্যা, সাইনাসের প্রবাহ এগুলোর ওপর এই ডেক্সট্রিম সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। যাদের ব্রঙ্কাইটিসের সমস্যা আছে, অ্যাজমা, শ্বাসতন্ত্রের সমস্যা, তারা সহজেই এই ওষুধটি সেবন করতে পারে। তো ডেক্সট্রিম সিরাপটি আমরা কত বছর থেকে সেবন করতে পারি? ডেক্সট্রিম সিরাপের কোম্পানি বা বেক্সিমকো কোম্পানি 2 বছর বয়স থেকে খাওয়ার কথা উল্লেখ করেছে। তবে আপনারা যারা 2 বছর বয়সী ছেলেমেয়েদেরকে এই সিরাপটি সেবন করাতে চান তাহলে আশেপাশের ফার্মাসিউটিক্যাল ডাক্তারদের থেকে পরামর্শ নেবেন। অন্যদিকে প্রাপ্তবয়স্করা যারা দীর্ঘদিন ধরে শুষ্ক কাশিতে ভুগছেন তারা এটি 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। তবে এই সিরাপটি খাওয়ার পর আপনারা পানি সেবন করবেন না, অথবা আশেপাশের গ্রাম্য ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা এই সিরাপটি সেবন করতে পারেন। অন্যদিকে সকল ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ডেক্সট্রিম সিরাপেরও ঠিক একই রকম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা জটিল নয়। মাথা ঝিমঝিম করা, পেট খারাপ হওয়া, ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। তবে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যেহেতু এটি একটি কাশির সিরাপ, সেক্ষেত্রে এর কিছু সতর্কবাণী রয়েছে। তো কোন কোন রোগীরা এই ওষুধটি সেবন করতে পারেন এবং কোন কোন রোগীরা এই ওষুধটি সেবন থেকে বিরত থাকবে সেটি আপনারা জানতে পারবেন। যে সকল রোগীদের হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ, গ্লুকোমা এবং অন্যান্য ধরনের হার্টের সমস্যা থাকে তারা এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এখন আসি এটার দাম সম্পর্কে এবং এটা কোথায় পাওয়া যাবে। এই ডেক্সট্রিম ড্রাই কফ সিরাপটির মূল্য 100 টাকা। এটি যে কোনো ঔষধের দোকানে পেয়ে যাবেন। এই সিরাপটির কাজ কিন্তু খুবই ভালো। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন।